For more updates, subscribe the YouTube channel and don't forget to press the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেইনমেন্ট। দর্শক, আজকে আমি আছি ভাই ক্রকারিজ, আর আজকে আপনাদেরকে চমৎকার একটা ব্লেন্ডার সেট সম্পর্কে ধারণা দিব। এটা সম্পর্কে বিস্তারিত বলবো, প্রাইস বলবো, আর থাকছে অনলাইন কেনাকাটার সুযোগ। আর এটা সম্পর্কে বলতে আমাদের সাথে আছেন সুমন ভাইয়া। আগে তার সাথে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়া, আজকে বলছিলাম দর্শকদেরকে আমরা ডিজনির একটা মডেল দেখাবো ব্লেন্ডার সেটের। তো শুরুতে একটু দোকানের অ্যাড্রেসটা আমরা দেখে নিই। দর্শক, আজকে আছি ভাই ক্রকারিজে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট, নিচতলা, দোকান নং 409, নিউ মার্কেট, ঢাকা। কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেখানো 3টা নাম্বার। এগুলো বিস্তারিত আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ ছাড়াও কিন্তু বিকাশ সুবিধা থাকছে। সো চলে যাব সুমন ভাইয়ের কাছে। তো ভাইয়া, আজকে প্রোডাক্টটা সম্পর্কে জানবো আপনার কাছে। জি আপু, আজকে আমরা দেখাচ্ছি ডিজনি পাওয়ার পুরো একটা ব্লেন্ডার, যেটা 1000 ওয়াট সম্পূর্ণ। আর এটা হলো গিয়ে আপনার 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন ফুল মোটরের, আর 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের থেকে। যে কোনো প্রবলেম হলে 3 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস। 1 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে মোটর চেঞ্জ পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? আর এটার আপনার আরপিএমটা হলো আপনার 24000 আরপিএম। 24000 আরপিএম, তার মানে বুঝতে পারছেন হিউজ পাওয়ারফুল। আর এটা 1000 ওয়াটের একটা ব্লেন্ডার সেট। আর এটা নামও পাওয়ার প্রো, ব্লেন্ডারের নাম পাওয়ার প্রো, ঠিক আছে? আমি এটা বিস্তারিত দেখাচ্ছি আপনাকে। যে এটা হলো আপনার মোটরটা, খুব সুন্দর লুক, দেখেন লুকটাই কিন্তু ডিফারেন্ট। এবং এটা জারগুলো অনেক সুন্দর, জারগুলো অনেক হেভি, হাই কোয়ালিটি জার করছে, অনেক হেভি জার। আমি আপনাকে দেখাচ্ছি ছোটটাই। এটা যেটা আপনার ইয়ারটেড জার, স্পাইস সেটটা না ভাইয়া? এটা লোক আপনার 4 ব্লেড, এবং দেখা গেছে আপনার এটা দিয়ে হলুদ, তারপরে দেখা গেছে ধনিয়া, জিরা, যার অল্প করে পরিমাণ করার দরকার সেটা 300 ml 400 ml, রাইট? ঠিক আছে, ড্রাই করার জন্য। ইয়ারলক ঢাকনা প্রত্যেকটার সাথে, চাইলে আপনি ঢাকনা উপর দিয়ে খুলে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, আর এটা কিন্তু বাটির মতো না ভাইয়া? জারগুলো অনেক হেভি, আর হলো অনেক হেভি, হাই কোয়ালিটি সম্পূর্ণ অ্যাসেস, অনেক হাই কোয়ালিটি। এটা কি জুসারের জারটা? এটা হলো জুসারের জারটা, 6 ব্লেড ক্যাপাসিটি। এটা 1.5 লিটার, 1.5 লিটার ক্যাপাসিটি, 6টা ব্লেড হবে। 6টা ব্লেড হবে, ঠিক আছে? আর এটার ভিতরে আরেকটা আছে যেটা আপনার ভিজা মশলা করার জন্য, যেমন আদা, রসুন, মাংস, কিমা, মশলা সবকিছু করা যাবে। প্রত্যেকটার ভিতরে সামুরাই এক্স ব্লেড। আর এটা হলো আপনার 4 ব্লেডের এটা, ঠিক আছে? আচ্ছা, এটার ক্যাপাসিটি কি 1 লিটার? এটা 1 লিটার। দেখেন একদম বাটির মতো ছড়ানো, মানে কাজ করে আরাম, অনেক হেভি, অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা। এগুলো অনেক হাই কোয়ালিটি, অনেক হেভি। এগুলো হাতে না ধরলে আপনারা বুঝবেন না, কারণ একটা ব্লেন্ডারে আপনি 24000 আরপিএম দেওয়াটা কিন্তু অনেক টাফ ব্যাপার না, অনেক হাই কোয়ালিটি, নরমাল না। এটা কিন্তু আসলেই অনেক হেভি। আগে আসতো আপনার 18000 আরপিএম হাইস্ট, এখন হলো আপনার 24000 আরপিএম, ঠিক আছে? তার মানে কি ইউজ পরিমাণ। যারা চাচ্ছেন যে দেখা গেছে আমরা একবারে কিনবো, লংজিভিটি ইউজ করব, সেক্ষেত্রে আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারেন, রাইট ভাইয়া? ঠিক আছে। আচ্ছা, সো এটার মোটরটাকে আমরা একটু প্লে করে দেখব। হ্যাঁ, অবশ্যই প্লে করে দেখাবো। এই যে এটা হলো আপনি প্রথমত আপনি পুশ করে করতে হবে, এটা হচ্ছে পুশ করে করা যায়। আর এটা হলো আপনার এই যে 1 2 3 আরো স্পেশালি 3, এবং পাওয়ার মানে সাউন্ডটা কিন্তু অনেক লেস। হ্যাঁ, একটা মনিটরে বলতে গেলে সাউন্ডটা অনেক কম। দেখা গেছে এখন তো আপনার খালি মোটরটা চলতেছে, যখন আপনি ঝাড়টা দিয়ে লাগাবেন আরো স্মুথ হবে সাউন্ডটা, কিন্তু সাউন্ডটা কম হয়ে যাবে, আরো স্মুথ হয়ে যাবে সাউন্ডটা, রাইট? এবং এটা লুকটা কিন্তু জাস্ট অসাধারণ, মানে দেখার মতো একটা, দেখার মতোই। দেখা গেছে এগুলো জিনিস কিনলে কি বারবার কিনতে হয় না, একটা কিনলে আপনি 2-4-10 বছর ইউজ করবেন, 2-4-10 বছর একদম আরামসে ইউজ করতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ সব পার্টস আমাদের কাছে আলাদা আলাদা পাওয়া যায়, ঠিক আছে? অনেকে চিন্তা করতেছেন যে ভাই এইসব ব্লেন্ডার আসছে, এগুলো আপনি বুঝ পাবো কিনা, এগুলো সব পাওয়া যায়, সব পাওয়া যায় সিঙ্গেল সিঙ্গেল আমাদের কাছে। কোনো প্রবলেম হলে এমনিতেই তো ভাইয়ার 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট দিচ্ছে, আর 2 বছরের সার্ভিস, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। জি, ফ্রি সার্ভিস পাবেন 3 বছর পরে। যদি কোনো কিছু প্রয়োজন পড়ে সেটাও ভাইয়ারা কিন্তু করিয়ে নিতে পারবে, খরচ পড়বে ওইটাই। তো সুমন ভাইয়া, এই যে কালেকশনটা আমরা দেখালাম, এটার প্রাইসটা কত রাখছেন? এটা প্রাইস পড়তেছে 4250 টাকা, 4250 টাকা মিনিমাম হোলসেল বাজেট। এবং এটা কিন্তু ফিক্সড, আপনারা প্রাইস নিয়ে বার্গেনিং করতে পারবেন না। আর ভাইয়াদের কাছে আরো মডেলের ব্লেন্ডার আছে। এটা ছাড়াও যদি আপনাদের প্রয়োজন পড়ে, ভাইয়াদেরকে ফোন দিলে বাইরেতে নক করলে, এটার ভিতরে আরেকটা মডেল আছে 1000 ওয়াটেরই, ওটাও সেম ভাই, ডিজনিরই হবে, সেম ডিজনিরই হবে। প্রাইসটা কি 19-20 হবে? না, প্রাইস সেম। যেমন এটা মোটরটা হলো আপনার গোল, ওটা 4 কোণা। ও আচ্ছা, মানে শেপটা চেঞ্জ হচ্ছে, শেপ চেঞ্জ হবে। সেটা চাইলে আমরা আপনারা যারা নিতে চান, আপনাদের কাছে চাইলে আমরা 1000 ওয়াটের 2টা মডেল আমরা দেখাবো আপনাকে, রাইট? এবং যে কোনো বাজেটে যে কোনো ধরনের কালেকশনই যদি দরকার হয়, ভাইয়াদেরকে নক দিতে পারেন। তো ভাইয়া, যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখে অনলাইনে পারচেজ করতে চাচ্ছে, তাদের জন্য আপনারা কি কি সুবিধা রেখেছেন? যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার বাইরে থেকে কিংবা দেখা গেছে আপনি বিদেশ থেকে যারা ফোন দিয়ে নিতে চাচ্ছেন, তারা আপনাদের দেখা গেছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমাদেরকে নাম, অ্যাড্রেস আর আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, সেক্ষেত্রে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আর এটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, কিন্তু দেখা গেছে যে কোনো সদরে এটা যায় পৌঁছাবে।
ওখান থেকে উঠাতে ওখান হবে, থেকে আপনাদেরকে কালেক্ট করতে হবে। হ্যাঁ, ওখান কিছু থেকে কিছু রিসিভ করতে জায়গায় হবে। হয়তো এই প্রবলেমটা হয়ে থাকে। না, এটা হলো কি করোনার কারণে এখনো দেখা গেছে আপনার দেখা গেছে সদর থেকে অনেকে ভিতরে যাচ্ছে না, হ্যাঁ, ট্রান্সপোর্ট হয়তো গুলো তাদের অফিসটা নাই ভিতরে, অফিস দ্যাটস ওয়াই। ছিল বন্ধ রাখছে, এখনো চালু করেনি, Right, সেক্ষেত্রে এখন সদর থেকে আপনার মালটা কালেকশন করে নিতে হবে। ওকে, তো সুমন ভাই ভিডিওর একদম শেষ পর্যায়ে আছে, আর আপনাকেও ধন্যবাদ সঙ্গে থেকে সাহায্য করার জন্য। দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেন। দর্শক আছি ভাই ভাই ক্রোকারিজ, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট, নিচতলার, দোকান নং 409, নিউ মার্কেট, ঢাকা। কন্ট্যাক্ট করতে হবে 01738879722, 01717739360, 01617739360। তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ ছাড়াও বিকাশ সুবিধা থাকছে, সো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন, সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই ধরনের কালেকশন ছাড়াও যাবতীয় কিচেন সামগ্রীর জন্য চলে আসতে হবে ভাই ভাই ক্রোকারিজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।